তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আই থিঙ্ক তোমরা সবাই ভালো আছো, আশা করি তোমরা ভালো আছো। তো আমাদের এই কম্প্রেশন যে সিরিজটা, যেটা আগেও আমরা করে এসেছি, তাই তো? আমরা ভিডিওগুলো আগে দেখেছি, একটা হিন্দিতে এবং একটা বাংলাতে। তো এবার আজকে যে আমরা বেসিক্যালি যেই কম্প্রেশনের ওপর যেই প্লাগইনটা বা যেই হার্ডওয়্যারটার ওপরে আমরা জানার চেষ্টা করব, সেটা হচ্ছে CLA 76, বা এটাকে বলা হয় 1176 কম্প্রেসার। তো তাহলে দেরি না করে শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই 1176 যে কম্প্রেসার, এটা হচ্ছে তার ডায়ালগ বক্স। ঠিক আছে, আমি এখন আপাতত এটাকে বাইপাস পর্যায়ে রেখেছি। ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা যে বাইপাসে আমি এটাকে এখন রেখেছি। তো আগে কম্প্রেসারের ফাংশনগুলো আমরা জানবো, এবং এর মধ্যে একটা টুইস্ট আছে। এই টুইস্টটা একটা ভয়ঙ্কর টুইস্ট, যার জন্য এই কম্প্রেসারটাকে সবার থেকে আলাদা করে রেখেছে। এবং এটা প্রত্যেকটা সাউন্ড ইঞ্জিনিয়ারের ফেভারিট, মোস্ট ফেভারিট কম্প্রেসার। এই কম্প্রেসারটার ফার্স্ট দেখো এখানে রয়েছে ইনপুট অ্যান্ড আউটপুট। ঠিক আছে, এইখানটায় কিন্তু একটা বিশাল বড় গল্প আছে। যেরকম আমরা ঠিক আগের কম্প্রেসারটা CLA 2 আমরা দেখেছিলাম যে এইটা হচ্ছে আমাদের মেকআপ গেন, আমি বলেছিলাম, এবং এইটা হচ্ছে আমাদের থ্রেশহোল্ড বা পিক রিডাকশান, যে কতটা আমার রিডাক্ট হচ্ছে সেটাও আমি তোমাদের কিন্তু বলেছিলাম, তাই তো? এইবার এইটার মধ্যে দেখো, এখানে রয়েছে ইনপুট, এখানে রয়েছে আউটপুট। এটা বেসিক্যালি মেজার করে যে তোমার ইনপুটটা কতটা, অ্যান্ড এইটা মেজার করে তোমার আউটপুট ইনক্লুডিং মেকআপ গেন। এর মধ্যে আউটপুট অ্যান্ড মেকআপ গেনটা একসঙ্গে কম্বাইন করা রয়েছে। ঠিক আছে, তো এবার আমরা সবাই, এবার অনেকে কোশ্চেন করবে যে তাহলে আমাদের থ্রেশহোল্ড কোনটা? কম্প্রেসারে তো থ্রেশহোল্ড থাকবেই, নিশ্চয়ই থাকবে, থ্রেশহোল্ড ছাড়া কম্প্রেসার হয় না। এটার ক্ষেত্রেও থ্রেশহোল্ড ছিল, যেটা গেন নব বাই পিক রিডাকশান। এটাকে আমরা থ্রেশহোল্ডের ক্যাটাগরিতে ফেলে দেখতে পারি, বাট মানে পুরোপুরি থ্রেশহোল্ড নয়, বাট থ্রেশহোল্ডের ক্যাটাগরিতে পড়ে, যে এইটুখানি অডিওকে পিকটাকে রিডাক্ট করবে, তাই তো? কিন্তু এইটা কি, এটার অ্যাকচুয়ালি কাজ কি, এটা কোথায় ইউজ হচ্ছে? এই যে ইনপুটটা দেখতে পাচ্ছি আমরা, এই কম্প্রেসার, এই স্টাইলের কম্প্রেসারগুলো বেসিক্যালি এগুলো লিমিটার কাম কম্প্রেসার। এগুলো কিন্তু লিমিটারেরও কাজ করে। কিছু কিছু ট্র্যাডিশনাল লিমিটার আছে যেগুলো কাট লাগায় না, যারা ইনপুট অ্যান্ড আউটপুটকে কম্বাইন করে, সেই টাইপের কম্প্রেসারে কিন্তু এইটাও পড়ে। ঠিক আছে, তো এই কম্প্রেসারের দেখো ইনপুট নব রয়েছে। তো এই ইনপুট নবটা হচ্ছে আমাদের বেসিক্যালি ইটস মাই আওয়ার থ্রেশহোল্ড, যে আমার কতটা সাউন্ড ইনপুটে যাচ্ছে, এটা অ্যাকচুয়ালি আমাদের থ্রেশহোল্ড। অ্যান্ড আউটপুট, দ্যাট ইজ আওয়ার মেকআপ গেন, যে আমার কতটা মেকআপ গেন আমার লাগবে, কতটা চাপলো আর কতটাকে বাড়াতে হবে। বোঝাতে পারছি? আচ্ছা, এই দুটোর পরে আমি এর মধ্যে দেখো একটা নতুন জিনিস চলে এসছে, অ্যাটাক অ্যান্ড রিলিজ। তো এই অ্যাটাক অ্যান্ড রিলিজটাকে আমরা কিন্তু দেখব। এটা কিন্তু আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ, যার জন্য কিন্তু এটা LA 2 বা অন্যান্য ক্যাটাগরি কম্প্রেসারের থেকে সব থেকে আলাদা।